মাম তো এ ভরজার ভবিষ্ঠ প্রণাম গ্রহণ কর। অভ্যাস ছাড়ি পারুছি না ছাড়ি পারি এমতি তোকে কাম নেই ধাম নেই কিছু না ঘর চিন্তা বি নেই না যে হে মামা তু পরে আছু ঘর চিন্তা কোন পাই করিবি যে তু ছিলে মোর আর কিছু চিন্তা নাই আরে মোর ফোন যা বাবা মুই তোকে হাতে কোন যদি জিহাদ করি দেলে মুই ভাবি যেতি কোন কইলু হাতে রু দুই হাত মানে তু মতে বাহা কই দাও পাই চাহুছু গোপন কথা তু গোপন রাখি দেছু মামা আজ মতো সমস্ত কন কৌশল জানিছু এ রুদ্র আরে ছোট লো বড় হল ছোট হলে আজ পর্যন্ত দেখিল যে তো মাটা কি তো বাবাটা কে বলি মামা কাহাকু কিছু উত্তর দেই পারিনি চুপচাপ ঘরকু চালি আসিলি মামা এ মামা আজ সে সময়টা আসি যাইছে মামা মো মা কে মো বাবা কে মামা মো মাটা মতো জন্ম দেই কুয়াড়ে চালি গেল মো বাবাটা মতো লালন পালন করিবা বদলরে সে মতো ছাড়ি কুয়াড়ে চালি গেলে মামা তোতে হাত ধরি রেহুরা হচ্ছে মামো কহিলে মতে এ মামো মামো তু কাঁদুছু নাই মামো নাই এ মামো সবু সত কথা কহিলে মামো মু মো মা বাপার পরিচয় চাহে আর তুই যদি মো মা বাপার পরিচয় মতে দেবুনি সত কহুচি তো ভরো যা আজি হি বিষ খাই আত্মহত্যা করিদেবি নাই রে মোর ধন সে বিষের কথা নেই কো সে কথা শুনি দেলে মোর কলজে চার পড়ি যাইছি তাহলে কহিদে মোর সে গোপন কথা কিন্তু মতে খোলিকি কহিদে মামু খোলিকি কহিদে মতে হ্যাঁ তোকে নেই দেখলে মুই অরুণ প্যান্ট প্যান্টুকে নেই পিবার রে মোর ধন সবু কথা কইদেবি কইদে বাবা হেলে তো মা বাপা কথা শুনিলে তো পাদরু মাটিটা খসি পড়িব হসেই যাও মো পাদ তলর মাটি তো মা বাপা কথা শুনিলে তো মুন্ডরে চড়ক পড়িব পড়ি যাও মো মুন্ড উপরে চড়ক কিন্তু আজি মো মা বাপার পরিচয় চাহে বাবু কহিদে মতে কহিদে হ্যাঁ শুন তোর মা বাপার কথা কইছে ও বাবা কো তোর বাপা গটে ছুটিয়া ভুল কলা সে ভুল লাগি ই অঙ্গদগড়র মহারাজা চন্দ্রকান্ত বাবু তাকে কারাগরে ভরি দেলা ও সে কারাগর ভিতরে হাওর ন বলি তো বাপা মরি গ নাই নাই বাবু নাই এ মামো যা কহিবু সত কহিদে মামো সত কহিদে তু আরে ধন তো বাপা কথা শুনি তো মা তো বাবাকু ঝুরি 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 আর পারকে পড়ে নাই মামো নাই হে ভগবান আজি কোন এই শুনি মাতিলা প্রভু মো মা বাপাকু যেতবেলে আপন ছড়াই নেই গলে মতে কাহিকি বঞ্চাই রখিছু নেই যাও তো মতে বি নেই যাও তো মো মা বাপা বাপু মু বি বঞ্চিবাকু চাহিনি মো মা বাপা বিনা মু বি বঞ্চিবাকু চাহিনি নাই হেলে শুন তোকে কোটে কথা কইছে ও বাবা তুই তোর মা বাপার প্রতিশোধ নেবু
ପ୍ରତିଶୋଧ ନେବି? ହଁ, ହେଲେ କାହା ଉପରେ ମାମା? ସେଇ ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତ ଉପରେ। ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତ ଉପରେ? ହେଲେ ମାମା, ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତ ପାଖରେ ତ ଅନେକ ଲୋକ ଅଛନ୍ତି, ମୁଁ ଏକା ହେଇ କ'ଣ ତାଙ୍କୁ ପ୍ରତିଶୋଧ ନେଇପାରିବି? তোতে এই রাজ্যরে অধিকারী বনাব, তোর লাগি গোটে সুন্দরী রাজকুমারীকে বিয়া করাবা। বাস, এ বাবা, তু সত্যকে সত্য পাগল হয়ে যাইছু বুঝিলু? আরে ভক্ত পরে জানিছন্তি সমস্তে যে গোটে ভিকারিয়া মনীষ বলি, গোটে মতুয়া, গোটে মাতাল বলি, এসবু জানি সারিলা পরে ମୋତେ କୋଉ ରାଜକୁମାରୀ ବାହା ହବ? କୋଉ ରାଜକୁମାରୀ? ଆରେ ମଥନ, କି ଅଙ୍ଗଦର ମହାରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତଙ୍କର ତାର ସାନଟା ଟୁକିଲ କେ ତୋତେ ବିହା କରାବି? ଅଙ୍ଗଦର ରାଜ୍ୟର ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତ ସାର ଝିଅକୁ? ଏ କ'ଣ କହୁଛୁ ବାବୁ ତୁ? ଆରେ ଧନ, ତେବେ ତ ତୋର ମା ବାପା ପ୍ରତିଶୋଧ ନେବୁ। ଆରେ ଧନ, ତାର ଦୁଇଟା ଝିଅ, ଗୋଟେକ ନାଁ ହଉଛେ ରୂପାଲି, ଆରେ ଯେନ୍ଟା ସାନଟା ସୁନ୍ଦରୀ ଦିଶୁଛେ, ହେ ଟୁକିଲ ନାଁ ହଉଛେ ସୁନାଲି। ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତର ପୁଣି ଦୁଇଟି ଝିଅ, ବଡ଼ ଝିଅ ରୂପାଲି, ଆଉ ଦେଖିବାକୁ ଯିଏ ଭାରି ସୁନ୍ଦରୀ, ତା ନାଁଟା ହଉଛି ସୁନାଲି। ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତ ସାର ଝିଅକୁ ମୁଁ ନିଶ୍ଚୟ ମୋ ଘରଣୀ କରି ଆଣିବି। ହେଲେ କଣ କହିଲୁ, ତୁ ବିଶ୍ୱାସ କରିବୁ? ଇ ପିଲା ତରେ ମା ମଦୁଆଟା ତିନ ଲେଖାଏ ଟୁକିଲ ସୋର କରବା, ତିନ ବସ୍ ଷ୍ଟାଣ୍ଡ ନା କିନ୍ ହୋଟେଲ ନେ ଶୋଇଦେବା, ତୁଇ କିନ୍ ଲଗରେ ଧନ ତାକୁ ସୋର କରବୁ? କହିଲି ପରେ କଣ କହିଲୁ, ତୁ ବିଶ୍ୱାସ କରିବୁ ବୋଲି? ହେଲେ ତୋର ହାତ କେ ଆଣିକରି ମୋର ମୁଣ୍ଡ ଉପରେ ରଖି କରି କିରିଆ ଗୋଟେ ରୋଟ କରି ଏଇ କଥା ଠିକ ଅଛି ବାବା, ଠିକ ଅଛି। ତୋ ଭଣଜା ତୋ ମୁଣ୍ଡ ଛୁଇଁ ଆଜି ସଫଳ କରୁଛି, ତୋ କହିଥିବା କଥାକୁ ମୁଁ ନିଶ୍ଚୟ ପାଳନ କରିବି। ଆଜି ତୋ ଭଣଜା ତୋ ମୁଣ୍ଡ ଛୁଇଁ ପ୍ରତିଜ୍ଞା କରୁଛି, ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତର ସାର ଝିଅ ସୋନାଲିକୁ ମୁଁ ନିଶ୍ଚୟ ମୋ ଘରଣୀ କରି ଆଣିବି। ଏଇଟା ତୋ ଭଣଜା ରୁଦ୍ରର ପ୍ରତିଜ୍ଞା। ହେଲେ ଶୁଣ ମାମୁ, କରିଛି ମୋ ପଣ ଅହେ ମାମୁ ଶୁଣ, କରିଛି ମୋ ପଣ ଅହେ ମାମୁ ଶୁଣ, ପ୍ରତିଜ୍ଞା ହବ ମୋ ଅଟଳ, ଏ ରାଜ ଅସଜ କରିବି ମୋ ଭୋଗ ମୁଖେ ବାନ୍ଧିଲେ ହବ ଅଟଳ। ଅଙ୍ଗଦଗଡ଼ର ରାଜା ରାଜେଶ୍ୱର, ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତ ହେବ ମୋ ଶ୍ୱଶୁର, ଅଙ୍ଗଦଗଡ଼ର ରାଜା ରାଜେଶ୍ୱର, ରାଜା ଚନ୍ଦ୍ରକାନ୍ତ ହେବ ମୋ ଶ୍ୱଶୁର, ତା ସାନ ନନ୍ଦିନୀ ହେବ ମୋ ଘର, ତା ସାନ ନନ୍ଦିନୀ ହେବ ମୋ ଘର।
ব্রহ্মচারিজ্ঞান প্রবল করুষি পর পাহে মামুছ প্রতিজ্ঞা হব মটল অঙ্গদগড়কু দেখিবি কিপরি রহিথিব সতে রাম রাজপরি এ অঙ্গদগড়কু দেখিবি কিপরি রহিথিব সতে রাম রাজপরি সাজিবি এথর উঠত পাগল সাজিবি এথর উঠত পাগল কাজম করিবি সফল করুথিব পর আহে মামুছ প্রতিজ্ঞা হব অটল